তো আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন বানিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনারাও ঘরে বানাতে পারবেন। চলুন। তো চিলি চিকেন বানাতে আমাদের লাগবে রসুন, আদা, তারপর চিকেন, পেঁয়াজ আর 3 রকম কালারের ক্যাপসিকাম। আপনারা চাইলে এত রকমের দিতেও পারেন। কাঁচা লঙ্কা, একটা ডিম। এবার সবজিগুলো কেটে নেব। তো দেখুন আপনারা আমি কেমন করে সবজি কাটছি। এবার ক্যাপসিকামটা কেটে নেব। তো ক্যাপসিকামটা এরকম ছোট ছোট স্কোয়ার করে কেটে নিচ্ছি। তো এবার কাঁচা লঙ্কাটা কেটে নেব। আদাটা একদম ফাইনলি চপ করে নেব। এবার রসুনটাও ফাইনলি চপ করে নেব।
তো এই দেখুন সব সবজিগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। চিলি চিকেন বানাতে চিকেনটা ম্যারিনেট করতে হবে। তো এখন চিকেনটা একটা মিক্সিং বোলে নিচ্ছি। এবার এর মধ্যে দেব 1-2 চামচ ময়দা, তারপর দেব 1-2 চামচ কর্নফ্লাওয়ার, এবার দেব 1-1.5 চামচ মতন সয়া সস, তারপর দেব 1 চামচ মতন ভিনিগার, এবার দেব অল্প একটু নুন, এবার দিলাম আদা রসুন বাটা। এবার এটা পুরোটা ভালো মতন মিক্স করে নেব। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব, দিয়ে তারপর আবার ভালো মতন মিক্স করব। তারপর কিছুক্ষণ রেখে দিয়ে তারপর এটা ফ্রাই করব। ফ্রাই প্যানটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেলে এর মধ্যে তেল দেব। তেলটা দিয়েছি, এবার গরম হোক। তারপর আস্তে আস্তে করে সিঙ্গেল সিঙ্গেল করে চিকেনগুলো ভেজে নেব। তো এই দেখুন চিকেনগুলো এবার দিচ্ছি একটা একটা করে, আর মিডিয়াম আঁচে ভাজবো যাতে ভিতর থেকেও ভালো মতন ভাজাটা হয়। তো চিকেনগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়েছি, তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর একটু ভালো মতন ভেজে নেব। এরকম ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে এটাও ভালো মতন ভেজে নেব 4-5 মিনিট মতো।
এইগুলোর মধ্যে এবার দিয়ে দেব টমেটো সস 1-2 চামচ, তারপর সয়া সস তাও 1-1.5 চামচ মতন দিয়েছি। এবার দেব 1-1.5 চামচ মতন ভিনিগার। সসগুলোর সাথে এটা ভালো মতন ভেজে নিচ্ছি। এর মধ্যে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। এটাও একটু 2-3 মিনিট মতন সসের সাথে মিক্স করে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জলে 1-1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতন গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের মতন গ্রেভি রাখবেন। আমি এটা ড্রাই বানিয়েছি। এই দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ভালো মতন নেড়ে নিচ্ছি। তো আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।